হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ব্র্যান্ড নিউ ভেহিকল চলে আসলো। চলো আমরা এক এক করে তোমাদেরকে এগুলোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। ওয়াও, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি বিশাল সাইজের ট্রাক্টর, অনেক বড় একটি ট্রাক্টর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে। ওয়াও, আমরা তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি বন্ধুরা। অনেক বড় ট্রাক্টরটি, খুবই সুন্দর দেখাচ্ছে। এখানে একজন ভদ্রলোক বসে আছেন, তাকেও তোমরা দেখতে পাচ্ছ, যে কিনা এই ট্রাক্টরটি চালায়। ওয়াও, এখানে আবার মোটু পাতলু স্টিকার করা আছে, মোটু পাতলু স্টিকার করা একটি ট্রাক্টর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। ওয়াও, ভেরি নাইস। হুইলসগুলো বেশ বড় বড় এবং কালারটি হচ্ছে কমলা রঙের। এখানে সামনে আবার স্টাইল করা আছে, অনেক বড় একটি কার্স, এটি আমরা দেখে ফেললাম। এখানে সব কার্স শোয়ানো আছে, তো আমরা এক করে দেখি। ওয়াও, এরপর এখানে আছে একটি সুন্দর প্রাইভেট কার। ওয়াও, ভেরি নাইস কার্স। বেশ চমৎকার কমলা এবং এখানে সবুজ রং করা আছে। 3D কার্স এটি আমরা আবার তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। আবার তোমাদেরকে চালিয়ে দেখালাম বন্ধুরা, খুবই সুন্দর। ওয়াও, ভেরি নাইস। এইখানে আমাদের কাছে আরও ভেহিকলস আছে, সেগুলো আমরা দেখব। ও নো, এটি একটু সমস্যা হয়ে গিয়েছে। এটি হচ্ছে একটি সুন্দর স্কুল বাস, নিচের অংশটি বেশ কালারফুল, খুবই সুন্দর দেখাচ্ছে এটি। ওয়াও, ভেরি নাইস, অসাধারণ দেখতে। চাকাগুলো দুই রঙের, বেশ দারুণ দেখাচ্ছে কিন্তু কার্সটি। এইখানে আছে দুটি সিমিলার কার, এই দুটো আমি তোদেরকে একটি দেখাচ্ছি। দুটো সিমিলার কার্স, তাই আমি তোমাদেরকে একটি চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এগুলো। ওয়াও, ভেরি নাইস, অসাধারণ ভেহিকলস। এটি আমরা চালিয়ে তোমাদেরকে দেখালাম। এখানে একটি মিনি টয়েস আছে, এটা আমরা চালিয়ে দেখাবো। ওয়াও, এটি আমি তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি বন্ধুরা, খুবই দুর্দান্ত কার্সটি। এইখানে আছে একটি বাসটি তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি বাস, 4 চাকার বিশিষ্ট সুপার বাস, অসাধারণ দেখতে, স্টিকার করা আছে, বেশ দারুণ করা হয়েছে এটি। ওয়াও, ভেরি নাইস। এইখানে কিন্তু একটি অনেক সুন্দর কার্স আছে। ওয়াও, ভেরি নাইস কার্স, বেশ দারুণ। এখানে আছে একটি বাম্পার কার, এটিও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।